বড় ছাগলের বাচ্চা হলে আমার মনে হয় যে 5 কেজির কম হবে না, না 5-7 কেজি করে 5 কেজি তো সর্বনিম্ন ধরে। একটা বাচ্চা যদি 5 কেজি হয় দুধের টাকায় ঘি পাচ্ছে। হ্যাঁ, দুধের টাকা ঘি। বাচ্চা তো দুটো না তিনটা করে হচ্ছে? এটা ভাই বাচ্চা 3টা করেই হয়। গলকম্বল এবং কানের ধরন মারছে, কিন্তু বাচ্চার চেহারা সুন্দর। বাচ্চার চেহারা অনেক সুন্দর। আচ্ছা, এখানে যদি আপনার অরিজিনাল পাঠা দেওয়া যায় তাহলে তো আরো সুন্দর আসবে। বাচ্চা অনেক সুন্দর হবে, ওর থেকে ভালো বাচ্চা আসবে। না প্রেগনেন্ট ভাই ওইভাবে তো গ্যারান্টি দেওয়া যায় না ভাই। 1-1.5 মাসে, 2 মাসে, 3 মাসে যারা দিবে তারা মনে করেন যে ওই ধোকা দিয়ে বোকা বানানোর জন্য, টাকা নেওয়ার জন্য করতে পারে। কিন্তু আমার কাছেও ব্যবসা নাই ভাই। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ফরহাদ হোসেন তথ্যচিত্রে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন যে জায়গাটিতে অবস্থান করছি, ফল ফলাদি এবং বিভিন্ন ধরনের কৃষিতে ভরপুর নাটোর জেলা, গুরুদাসপুর উপজেলার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। দর্শক, জাকির ভাই বিভিন্ন প্রান্তিক খামারদের কাছ থেকে ছাগল সংগ্রহ করে ভ্যাকসিন কমপ্লিট করে, ক্রিমির ট্যাবলেট কমপ্লিট করে সেগুলো তুলে দিচ্ছেন সারা দেশে বিভিন্ন খামারদের হাতে। আজকে আমরা দেখব জাকির ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জাকির ভাই ভালো আছেন তো? জি আছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি। তো যেহেতু আপনার ছাগল অনেকগুলো আছে, ক্ষণে ক্ষণে বৃষ্টি হচ্ছে যার কারণে আমরা কিন্তু ছাগল এখানে রাখিনি, সবগুলো ভিতরে আছে। আমরা একের পর এক দেখাচ্ছি, যে কারণ হচ্ছে যে বৃষ্টির জন্য ছাগল বের করা যাচ্ছে না। এটা কোন জাতের ছাগল ভাই? ভাই এটা বিটলের কসা এটা ভাই। তবে শিরোই ওটা ধরাই চলে না, কিন্তু বিটলটাই পার্সেন্ট বেশি আছে। আচ্ছা, সেই ক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন এটা? ভাই এটা 15,500 পড়বে। 15,500। কয় দাঁত বয়স এটা? 2 দাঁত। 2 দাঁত। এটা কি আপনার কনসেপ্ট আছে এখন? জি কনসেপ্ট আছে ভাই। কনসেপ্ট আছে। এটা আমি আমার খামারের যে তোতা পাটা আছে ওই পাটা দিয়ে আমি দেখাইছি ভাই। আলহামদুলিল্লাহ। বলবো না যে বিটল ছাগল বিটল দিয়ে দেখাইছে, ওই কথা বলে ব্যবসা করার লাগবে না ভাই। আচ্ছা আচ্ছা, আমার কাছে যা আছে আমি তাই দিয়ে দেখাইছি ভাই। দরদামের কি সুযোগ থাকবে? দরদাম বলতে ভাই হালকা কিছু সীমিত, সীমিত দরদামের সুযোগ থাকবে। ক্যারিং খরচ, বিকাশ খরচ দরদাম না করলে ভাই দিয়ে দিচ্ছে, আমি দিয়ে দেবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সুন্দর একটি ছাগল, যারা ছাগল পালন করতে চাচ্ছেন, বিশেষ করে আপনার শিরোহী জাতের এই ছাগলটা সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ, সমস্যা নেই। জাকির ভাই আমরা পরবর্তী ছাগলের দর্শকের দেখি। জাকির ভাই। জি ভাই। খুব সুন্দর দুটো ছাগল ধরে আছেন। জি জি। এই দুটো কোন জাতের? এই দুটো আপনার এটা তোতা যমুনাপাড়ির সাথে মিক্সড আছে। এটা হচ্ছে আপনার বিটল এবং যমুনাপাড়ির সাথে মিক্স। যমুনাপাড়ি বিটলের সাথে মিক্স, দুধের রাজা যমুনাপাড়ি। খুব সুন্দর দুটো ছাগল, অনেক সুন্দর। তো দুটো একই সাথে দাম কেমন চাচ্ছেন? এই দুটো দাম চাচ্ছি ভাই 26,000। 26,000। জি জি। হাইট আছে 27 ইঞ্চি। খুব সুন্দর দুটি ছাগল। ক্যারিং খরচ, বিকাশ খরচ ওই তো ওই দুইটা আমি দিয়ে দেবো না আর কি। এটা দাম 26ই, কিন্তু ওই দুইটা আমি দিয়ে দিলে আমার 24 থেকে যাবে আর কি। আচ্ছা আলহামদুলিল্লাহ। দর্শক, খুব সুন্দর দুটি ছাগল, প্রাপ্তবয়স্ক, 12,000 করে পার পিস হবে আর কি। খামার উপযোগী প্রাপ্তবয়স্ক দুটি ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই আমরা পরবর্তী ছাগলের দর্শকের দেখি। খুব সুন্দর দুটি ছাগল ধরে আছেন, এটা কোন জাতের দুইটা? এটা আপনার বাঘা তোতা, এটা হচ্ছে তোতার কস ভাই। জি, আমরা মেপে দেখেছি। তোতা তো দুইটাই, কিন্তু তার নামকরণ হয় হচ্ছে এই যে বাঘসাবা কালারের জন্য। হচ্ছে বাঘা তোতা, এটা হচ্ছে সরাসরি তোতা। তোতা, হ্যাঁ তোতা, তবে ইন্ডিয়ান কালার এটা বলা হয়। জি জি, সাদা কালার, হ্যাঁ, অর্থাৎ খয়েরি কালো। বয়সটা কেমন এদের? এটা 5 মাসের মতো করে হবে। এটা খাসির বাচ্চা ভাই, এটা তো হিট আসবে না, এটা খাসি। জি, এটা খাসি। আর এটা হচ্ছে পাটি। এটা পাটির বাচ্চা। জি, এগুলা কিন্তু ডবল হাড্ডির বাচ্চা, হাড়ে মোটা বাচ্চা। অনেকজন আছে ধরেন যে বাড়িতে এক জোড়া ছাগল পুষলো, একটা খাসি পুষলো, একটা পাটি পুষলো, পাটিটা প্রেগনেন্ট হয়ে গেল, এই খাসিটা কোরবানি দিয়ে দিল। অনেক ভাই কিন্তু আছে শখিন লোক, জি জি জি, তাদের জন্য এগুলা। জি, সেই ক্ষেত্রে আপনার যদি কেউ দুটো একই সাথে নিতে চায়, সেই ক্ষেত্রে দাম কেমন আসবে? ভেঙে নিতে চাইলে দাম কেমন আসবে ভাই? ভেঙে নিতে গেলে পরে দুইটা ধরেন যে আলাদা করে নিতে গেলে পার পিস 18,000 করে দিতে হবে। আচ্ছা, আর যদি একটা ধরেন যে হচ্ছে গেলে নেয়, জি, যদি একই সাথে নেয়, একসঙ্গে দুইটা নিলে পরে আপনার ওই 35,000 রাখবো। 35,000, 1,000 কম হবে। ভেঙে নিতে চাইলে 18,000 করে পার পিস লাগবে। জি, খুবই সুন্দর দুটি ছাগল, খামার উপযোগী প্রাপ্তবয়স্ক দুটি ছাগল। 1 থেকে 1.5 মাস পরে এগুলো হিটে চলে আসবে। এটা খাসির বাচ্চা। দুটো একই সাথে নিলে আপনার 35,000 পাচ্ছেন, আর যদি ভেঙে না 36,000 পড়ছে। এই কোয়ালিটি বাচ্চা ভাই যারা মনে করেন যে নিবে, এই কোয়ালিটি বাচ্চা এক জোড়া বাচ্চা কিন্তু আপনি 20,000 হলে পাওয়া যাবে। জি, তাহলে 15,000 কেন দাম বেশি দিবে আমাকে? তাহলে অবশ্যই কিন্তু আছে, অবশ্যই কিন্তু আছে। তাহলে ওগুলা ছাগল আর এগুলা ছাগল রাত দিন তফাৎ ভাই।
রাত দিন তফাৎ দিবে, সব দিক দিয়ে মনে করেন যে এর সাথে মিলবে না। জি 20,000-এর জোড়া। আপনার পাঁচ কানের ধরন খুবই সুন্দর, দুটো ছাগলের অসাধারণ, যেহেতু একই সাথে বাচ্চা তুলনাহীন, জন্য দামটা একটু বেশি হয় বেশি। জি জি, এর বাচ্চার মানও অনেক সুন্দর আসবে, অনেক সুন্দর বাচ্চা। জি আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তী ছাগল দর্শকে দেখি। জি জাকির ভাই। জি ভাই, অনেক সুন্দর বিশাল একটি ছাগল। জি জি, অনেক বড়। এটা কোন জাতের ভাই? এটা আপনার যমুনা পাড়ির সাথে হরিয়ানার কিছু মিক্স আছে ভাই। যমুনার সাথে হরিয়ানা মিক্স, অনেক সুন্দর কিন্তু। জি অনেক সুন্দর। জি একদম হরিণের মতো ফুটি ফুটি, বড় শিং লাগাতে তো হরিণই হয়ে যাবে। হরিণই হয়ে যেত। জি কিন্তু এই গত ভিডিওতে কিন্তু এই কোয়ালিটি মাল ছিল। জি জি জি। তো ওই মালের আমাকে অনেক ভাই ফোন দিছে যে ভাই এই গেটআপের মাল দিবেন, আমি ওই কোয়ালিটি কিছু মাল কালেকশন করছি। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি, অনেক বড় জাতের একটি ছাগল। বয়সটা কেমন এটা? এটা ভাই 4 দাঁত ছিল তো 6 দাঁত হয়েছে। নতুন 6 দাঁত? হ্যাঁ নতুন 6 দাঁত। নতুন অর্থাৎ নতুন না, দুইবার বাচ্চা দিয়েছে? দুইবার বাচ্চা দিয়েছে। তৃতীয়বারের মতো? তৃতীয়বারের মতন প্রেগনেন্ট আছে ভাই। আছে, প্রেগনেন্ট আছে। এটা মোটামুটি ধরেন যে আপনার 1.5 মাস পার হয়, 2 মাসে পড়ছে। আচ্ছা, কিন্তু যে নেবে 1.5 মাস ধরে হিসাব করে নিলে পরে একুরেট একটা হিসাব থাকবে। তবে আপনি প্রেগনেন্ট তো কোনো গ্যারান্টি দিবেন না? না, প্রেগনেন্ট ভাই ওইভাবে তো গ্যারান্টি দেওয়া যায় না ভাই। 1.5 মাসে, 2 মাসে, 3 মাসে যারা দিবে তারা মনে করেন যে ওই ধোকা দিয়ে বোকা বানানোর জন্য, টাকা নেওয়ার জন্য করতে পারে। কিন্তু আমার কাছেও ব্যবসা নাই ভাই। খালি পেট খালি হিসেবে নিতে হবে। পেট খালি হিসেবে নিতে হবে, লাভ হবে, সর্বোচ্চ লাভবান হবে। এই কারণে যখন প্রেগনেন্ট গ্যারান্টি দিয়ে দেবো 5,000 দাম বেশি নেবো। বাচ্চা তো দুইটা করে হচ্ছে? বাচ্চা দুইটা করেই। অনেক বড় একটি ছাগল। তো আপনার দামটা কেমন আসবে এটার? এটা ভাই বেশি দামাদামি করবো না, একদম বলে দিই। একদম জি, ফিক্সড 18,000 পড়বে। 18,000 টাকা ফিক্সড? জি। আপনার কেয়ারিং খরচ, বিকাশ খরচ? কেয়ারিং খরচ, ওটা বিকাশ খরচ যে কোনো একটা আমি হয়তো নিতে পারবো, তাও এটা কথাবার্তার মাধ্যমে, আলোচনা সাপেক্ষে। জি জি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা বড় জাতের ছাগল খুঁজছেন তারা এই ছাগলটা সংগ্রহ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার এখানে এসেও নিতে পারেন, আপনি অর্ডার করে নিতে পারেন। জাকির ভাই, আমরা পরবর্তী ছাগলটা দর্শকের জি ইনশাআল্লাহ। জাকির ভাই। জি ভাই। খুবই সুন্দর দুটি ছাগল ধরে আছেন। জি জি। রাজা রানী। রাজা রানী। জি, অর্থাৎ মা বাচ্চা একই সাথে? জি জি। মা বাচ্চা একসাথে। আচ্ছা আচ্ছা, এই মায়ের বয়স কেমন এখন? 4 দাঁত বয়স ভাই। 4 দাঁত? জি 4 দাঁত। সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে? জি জি। এটা সেকেন্ড টাইমের বাচ্চা? সেকেন্ড টাইমে। আচ্ছা আচ্ছা, এই বাচ্চার বয়স কেমন এখন? ওটা 5 মাসের মতো বয়স হবে, 4.5 থেকে 5 মাস। বাচ্চার 5% কিন্তু খুবই সুন্দর ভাই, গলা কম্বল এবং কানের ধরন মারছে, কিন্তু বাচ্চার চেহারা সুন্দর। বাচ্চার চেহারা অনেক সুন্দর। আচ্ছা, এখানে যদি আপনার অরিজিনাল পাঠা দেওয়া যায় তাহলে তো আরো সুন্দর আসবে। বাচ্চা অনেক সুন্দর হবে, ওর থেকে ভালো বাচ্চা আসবে ইনশাআল্লাহ। তো বাচ্চা তো দুইটা করে হচ্ছে? দুইটা করে ভাই। পুরুষটা রেখে দিয়েছে, আমি মহিলাটা নিয়ে আসছি ভাই। মানে পুরুষটা আমাকে দেয়নি, বলছে যে আমি বিডার বানাবো, আর বাড়িতে আরো ছাগল আছে। আচ্ছা, এটা বাচ্চা দেওয়ার পর এখন কি আপনার কনসেপ্ট আছে এটা? না না, বাচ্চা দেওয়ার পরে ভাই আমাকে বীজ দিয়েছিল, আমাকে বলছিল যে বীজ দেওয়া আছে, আর ওটা ভাগ্য। তা আমি ওই হিসাবে নিয়ে আসছি ভাই। আনার পরে যে আমার বলি না, প্রত্যেক ভিডিওতে বলি কিন্তু ভাই, যদি প্রেগনেন্ট মিস্টেক করে আমার বাড়িতেই করবে, কারণ আমি পাটার ভিতর রাখি। আচ্ছা আচ্ছা। ধরেন এটা একদিন রাখছি, 2 দিন, আজ 2 দিন হলো, 2 দিন রাখছি, হিট চলে আসছে। জি, আমি বলি না প্রত্যেক ভিডিওতে, কিন্তু বলি যে 2 দিনের মধ্যে হিট আসছে, তার মানে এটা হিট আসছে। এই দেখেন এর বৈশিষ্ট্য, এই যে এখানে নেজা হাত দিলে পরে নেজ লড়াবে, এই যে এখানে নেজ লড়াবে। জি, নেজ লড়াচ্ছে। আমি পাঠা আছে, তোতা পাঠা আছে, ওই পাঠা দিয়ে আমি প্রজনন করাই দেব। তো সেই ক্ষেত্রে আপনার দুটো কি একই সাথে বিক্রি করতে যাচ্ছেন? জি জি, দুটো একসঙ্গে ভাই। দুটো একই সাথে দাম কেমন আসবে? দুটো একসঙ্গে 36 পড়বে ভাই। 36,000? দরদামের সুযোগ হালকা কিছু সীমিত। হালকা সীমিত। ক্যারিং খরচ, বিকাশ খরচ ওটা আলোচনা সাপেক্ষে করব ইনশাআল্লাহ। দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দর, অর্থাৎ দুধের রাজা যমুনাপাড়ি জাতের ছাগল পাওয়া কিন্তু খুবই কঠিন। মানসম্মত ছাগল পাওয়া যায় না তা না, কিন্তু সেই ক্ষেত্রে মানসম্মত হাইটের যে ছাগলগুলো সেটা কিন্তু খুবই কম পাওয়া যায়। সেক্ষেত্রে দুটো ছাগল, সুন্দর ছাগল আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন। যমুনাপাড়ি ছাগলের বৈশিষ্ট্য এই দেখেন, দুধের ওলানটা দেখেন, এই 5 মাস বয়সে ছাগলের যে দুধের ওলান এইরকম ভাই, দেখেন একটু হাত দিয়ে। জি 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 জি, অনেক অনেক সুন্দর তলা কিন্তু। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে জাকির ভাই। জি ভাই। কালো মানিক? কালো মানিক, জি আসলে মানিক কিন্তু ভাই, অরিজিনালি মানিক। জি, অনেক সুন্দর, অনেক বড় একটি ছাগল, 30+ হাইট। এটা কোন জাতের ভাই? এটা বিটলের ক্রস ভাই। বিটলের ক্রস? জি। দুধের রাজা বিটল? জি জি জি। বয়সটা কেমন এটার? এটা 4 দাঁত ছিল ভাই, 6 দাঁত হয়েছে, নতুন 6 দাঁত। নতুন 6 দাঁত? জি জি। বাচ্চা তো দুটো না তিনটা করে হচ্ছে? এটা ভাই বাচ্চা 3টা করেই হয়। জি, 3টা করে হয়। ফার্স্ট টাইম যখন প্রথম প্রেগনেন্ট হয়েছিল ওই টাইমে খালি 2টা হয়েছে। আচ্ছা, পেটের যে ধরন দেখছি আমার তো মনে হয় যে 3টা করে বাচ্চা। 3টা করে বাচ্চা হবে ইনশাআল্লাহ। তো সেই ক্ষেত্রে আপনার দামটা কেমন চাচ্ছেন? এটা ভাই 19,000 পড়বে ভাই। 19,000? জি। দরদামের সুযোগ? হালকা কিছু ধরেন। ক্যারিং খরচ, বিকাশ খরচ? ওটা আলোচনার মাধ্যমে কথাবার্তা বলে, জি, আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, ওটা যদি ভাই বলে যে ভাই কেয়ারিং খরচ, বিকাশ খরচ আমি কিছুই দিলাম না, তাহলে কি কাকু জোর করে নেওয়া যাবে? ভাই না, নেওয়া যাবে না। আর যদি বলে যে ভাই আপনি কেয়ারিং খরচা দিচ্ছি, আপনি আমাকে বিকাশ খরচাটা আমি দিতে পারলাম না, ওটা ধরেন যে
তবে মেলামেশা। ছাগল কেনার সময় একটা বিষয় লক্ষ্য রাখা দরকার, যারা ছাগল কিনতে চাচ্ছে খামার করার জন্য, তারা পেটের ধরন, বডি ফিটনেস দেখে বা বড় সাইজের ছাগলগুলো সংগ্রহ করা দরকার। এই জন্য যেগুলো পেট বড় সেগুলো সচরাচর 3টা করে বাচ্চা হয়, যেগুলো পেট ছোট সেটা 2টা হয় বেশি, তার একটা হয়ে যায়। তবে তো 2টা হয় বেস্ট। আমি মনে করি ছাগলের সবচেয়ে ভালো হয় 2টা করে বাচ্চা, কারণ বান 2টা, বাচ্চাও 2টা হয়, ওগুলো দুধের কোনো অভাব হয় না। এমনিতেই আপনার বিটল জাতের ছাগলের দুধ অনেক বেশি এবং সেই ক্ষেত্রে সমস্যা খুব একটা হবে না। আর বড় জাতের ছাগলগুলো কালেকশন করা এই জন্য যে আপনার বাচ্চার মান কিন্তু এখানে ভালো আসছে। এটা কি এখন প্রেগন্যান্ট আছে? যে এটা প্রেগন্যান্ট আছে ভাই, মোটামুটি ধরেন 1 মাসের মতো চলতেছে। আমার বাড়িতে এসে হিট আসছিল, পরে আমি বীজ দিছি আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর ভিতর আর হিট মিট আসে না ইনশাআল্লাহ, তবে আশা করা যায় যে প্রেগন্যান্ট টিকে গেছে। তো আলহামদুলিল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ছাগলটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। যাকে আমরা পরবর্তী ছাগলের দর্শকের দেখাই। সুপার একটি ছাগল, জি অনেক সুন্দর সুপার। হ্যাঁ, সুপার কালার এবং বাঘা তোতা ছাগলটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়, আর বাঘের মতো ডোরা কাটা, যার কারণে বাঘা তোতা। এটা হচ্ছে ক্রস বাঘা তোতা। বয়সটা কেমন এটার? এটা 4 দাঁত বয়স ভাই। 4 দাঁত বয়স। জি 4 দাঁত। বাচ্চাকে একবার দিয়েছেন না 2বার দিয়েছে? না বাচ্চা দেয়নি ভাই, এবার ফার্স্ট টাইম প্রেগন্যান্ট করছে। আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম প্রেগন্যান্ট করছে। কিন্তু বাচ্চাদের বান দেখে মনে হচ্ছে যে বান বড় বড়, তো মনে হচ্ছে যে বাচ্চা দিছে আর আগে, কিন্তু ওগুলা সেটারই ব্যবসা আমার কাছে নাই ভাই। যেটা নিগেল ওটা বলে দিলাম। না, বাচ্চা দেয়নি এখনো, বড় কিন্তু বানে কিন্তু আটা হয়ে গেছে। আশা করা যায় যে ভাই প্রেগন্যান্ট মিস্টেক করবে না, আল্লাহ যদি চায়। প্রেগন্যান্ট গ্যারান্টি দিবেন? না, আমি গ্যারান্টি দেব না ভাই। প্রেগন্যান্ট গ্যারান্টি নাই আমার, প্রেগন্যান্টের গ্যারান্টি নাই, সুস্থ সবলের গ্যারান্টি হবে ইনশাআল্লাহ। সুস্থ সবলের গ্যারান্টি আছে। সবকিছু কমপ্লিট করার পরে কিন্তু আমি ছাগল সেল করি ভাই। ভ্যাকসিন কমপ্লিট করে তারপরে বিক্রি করছেন। তো সেই ক্ষেত্রে এটার দামটা কেমন চাচ্ছেন? এটা ভাই দাম চলে তো অনেক চাওয়া, কিন্তু ওইভাবে না, 21500 পড়বে ভাই। 21500? জি। দরদামের সুযোগ হালকা। ক্যারিং খরচ, বিকাশ খরচ? ওটা কথাবার্তা বলে যেটাই হোক, আমরা যেকোনো একটা নিতে হবে ভাইয়ের, আর একটা আমাকে দিতে হবে। আচ্ছা, আমরা একটু হাইটটা দেখবো। হাইট দেখেন, সমস্যা নাই, হাইট তো হবে, তাও 30 প্লাস হবে ইনশাআল্লাহ। 30 প্লাস হাইট আছে দর্শক, খুবই সুন্দর একটি, অনেক বড়, আর বিশেষ করে বড় জাতের ছাগল বাচ্চার মানের জন্য খুবই ভালো। এই ছাগলটি বাঘা তোতা, ক্রসের বাঘা তোতা ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন ইনশাআল্লাহ, সমস্যা নেই। অনেক সুন্দর একটি ছাগল, ডে নাইট কালার। জি, ডে নাইট কালার অর্থাৎ সাদা কালো। তো সেক্ষেত্রে এটা কোন জাতের ভাই? এটা আপনার যমুনাপাড়ি এবং যমুনাপাড়ির সাথে বিটলের সংমিশ্রণে ক্রস আছে। যমুনাপাড়ি বিটলের ক্রস, দুটেই তো দুধের রাজা। দুটাই দুধের রাজা। তারপরে দুটো একই সাথে, দুধের টাকায় ঘি পাচ্ছে। হ্যাঁ, দুধের টাকা ঘি। এটার দামটা কেমন আসবে? এটা ভাই ফিক্সড বলে দেব, একদম বলে দিই ভাই। জি, একদম ফিক্সড। জি, 18 পড়বে ভাই। 18000? জি। আর ক্যারিং খরচ, বিকাশ খরচ? ওইটা দেখব না ইনশাআল্লাহ। বয়সটা কেমন এটার? এটা 6 দাঁত বয়স ভাই, নতুন 6 দাঁত। নতুন 6 দাঁত। নতুন আর পুরাতনের ভিতর 6 দাঁত। অনেক ভাই বলে 6 দাঁত তো দাঁতই, জি। কিন্তু যেগুলা 4 দাঁত থেকে 6 দাঁতে মানে কেবল পরে, ওগুলা কিন্তু নতুন বলা হয়। আর যেগুলা দাঁত পরে যেগুলা বড় হয়ে যায় দাঁত, ওগুলা কিন্তু 6 দাঁত বলা হয়। আচ্ছা, বাচ্চা একবার দিয়েছে? পুরাতন দাঁত। জি। বাচ্চা একবার দিয়েছে। দ্বিতীয়বার প্রেগন্যান্ট কতদিন চলছে? এটা মোটামুটি ধরেন 2 মাসে পড়ছে ভাই। 2 মাসে পড়ছে। ওই হিসাব না করে আপনারা 1.5 মাস ধরে হিসাব করে রাখবেন। আচ্ছা, তাহলে গানকে অ্যাকুরেট একটা হিসাব থাকবে। প্রেগন্যান্ট গ্যারান্টি হবে? গ্যারান্টি হবে না, কিন্তু বাচ্চা দিবে, এটাই বাস্তব। এটা বাস্তব, বাচ্চা দেবে। তবে ভাই জাকির ভাই কিন্তু প্রেগন্যান্ট গ্যারান্টি দিচ্ছে না, পেট খালি হিসেবে। পেট খালি হিসেবে নেন, আপনারা জিতবেন। জি, কারণ প্রেগন্যান্ট হিসেবে নিলে, ওই হিসেবে নিলে আমি 5000 দাম বেশি নেব প্রেগন্যান্টের গ্যারান্টি দিয়ে। তে ওইভাবে তো নেওয়ার দরকার নাই ভাই। আমি যেভাবে কিনছি ওইভাবে আমি বিক্রি করব। বাচ্চা তো 2টা করে হচ্ছে? 2টা করেই। অনেক বড় ছাগল, অনেক বড়, 31 প্লাস হাইট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। যমুনাপাড়ি এবং বিটলের ক্রস, দুটাই দুধের রাজা। এর ভিতর সাগরও আছে, যে আপনার নদীও আছে। জি, নদী সাগর দুটাই আছে। দুইটা থেকে জল পানি এক জায়গাতে আসতে লাগে, তাহলে কেমন স্রোত হতে পারে? দুধের স্রোত হবে। মহিষের মতো একটা ছাগল দেখছি। মহিষ মানে কি, হাতির থেকে বড় এরকম। সর্বনাশ, চোখ ধাঁধানো ছাগল। আসলে পাঠা দেখেছি, খাসি দেখেছি, কিন্তু পাঠি যে এত বড় হয় সেটা আমার প্রথম দেখা। দর্শক, আপনারাও দেখেছেন, খাসি দেখেছেন, আপনার পাঠা দেখেছেন, বড় স্বাভাবিক, কিন্তু পাঠি যে এত বড় হয় সেটা আমি প্রথম দেখছি। সেই ক্ষেত্রে এটা কোন জাতের ভাই? বিটল আর যমুনাপাড়ি। বিটল আর যমুনাপাড়ি ক্রস জাতের, অর্থাৎ দুটাই হলো দুধের রাজা। একই সাথে সাগর আর জোয়ার মনাগানি এক জায়গায় চলে আসছে। সাগর সমুদ্র একই সাথে, সাগর নদী সমুদ্র সব একই সাথে পাচ্ছেন একটার মধ্যে। দুধের রাজা
এখনো যদি দহন করা যায় আমার মনে হয় যে 1 কেজি না হলেও কাছাকাছি দুধ তা হবে। তো সকালবেলা দোয়াইছে, আচ্ছা। 1 পাতিল দুধ হইছে, এক পাতিল দুধ 1 হয়েছে? পাতিল দুধ হইছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেক বড় একটি ছাগল, বাচ্চা তো দুটো করে হচ্ছে? দুইটা 3টা করে বাচ্চা দেয়। এটার এখন বয়স কেমন? এটা 6 দাঁত বয়স ভাই। আপনার 6 দাঁত বয়স। বাচ্চা 2বার দিয়েছে না 1বার দিয়েছে? না 2বার বাচ্চা দিছে ভাই। 2বার বাচ্চা দিয়েছে। 2বার বাচ্চা দিছে, এবার তৃতীয়বারের মতো প্রেগন্যান্ট। প্রেগন্যান্ট কত? প্রেগন্যান্ট 1 মাস পার হয়ে গেছে, 1.5 মাসে পড়ছে। এটা যে প্রজনন করাইছি ও ভিডিওটা আমার কাছে আছে। মানে ওই যেখান থেকে আমি নিয়ে আসছি আমি দিছিলাম এই ছাগল, উনি নিয়ে আসার পরে ওটা নিয়ে যাওয়ার পরে বাচ্চা দেওয়ার পরে হিট আসছে। হ্যাঁ, বাচ্চা রেখে হিট আসছে, তে করছে যে তুমি প্রজনন করাই দাও। পরে নিয়ে এসে আমার এতে প্রজনন করে গেছিল, যে আমার যে পাটা আছে ওই পাটা দিয়ে। এটা দামটা কেমন আসবে ভাই? ভাই এটা আলোচনা সাপেক্ষে দামটা চাচ্ছেন? জি জি। তো অনেক বড় একটা ছাগল, দামটা একটু হাইট রাখা হচ্ছে কারণ অনেক বড় ছাগল। আমার কোনো দাম তা হবে না ভাই, একদম মনে করেন যে নেবে মনের থেকে নেওয়ার জন্য ফোন দেবে, আমার মনের থেকে বিক্রি করার জন্য তাকে বলে দেবো। জি জি জি। এগুলো ছাগল ধরেন এই 60 কেজি ওজনের একটা ছাগল, কেমন রেটে কোথায় বেচা কিনা হয় ওগুলো সবকিছু যাচাই বাছাই করে তারপরে আমার ট্রেনে নেবে। একটু যাচাই, যেহেতু অনেক বড় একটি ছাগল। আপনার যেহেতু বড় ছাগলের বাচ্চা হলে আমার মনে হয় যে 5 কেজির কম হবে না? 5-7 কেজি করে ওয়েট। 5 কেজি তো সর্বনিম্ন ধরে। একটা বাচ্চা যদি 5 কেজি হয়, এগুলা বাচ্চা মনে করেন যে আপনার এই 4 মাসে যখন প্রেগন্যান্ট হবে পেট লে লড়া জলুম ভাই, এত বড় হয়ে যায় পেট। বাচ্চা 2টা করে হচ্ছে? 2টা করে হয়েছে, 3টাও হয়েছে বাচ্চা। 3টাও হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে এটা হচ্ছে বাচ্চার খনি, প্রথমবার বাচ্চার খনি। জি জি, প্রথমবার হয়েছে 2টা। আচ্ছা। সেকেন্ড টাইমে যখন প্রেগন্যান্ট হয়েছে তখন বাচ্চা দিছে, ওই টাইম হয়েছে 3টা। আর এবার কয়টা হবে ওটা আল্লাহ পাক ভালো জানে। অনেক বড় জাতের ছাগলদের যারা খামার করতে চাচ্ছেন তারা এই ছাগলটা সংগ্রহ করতে পারেন। অনেক শখ করে লাই, অনেক ভাইয়েরা শৌখিন যারা আছে তারা এই ছাগলগুলো পুষতে পারবে। অর্ডার করে নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন, ইনশাআল্লাহ সমস্যা নেই। তো জাকির ভাই খুব সুন্দর একটি ছাগল দেখালেন, এবং আপনার যে কালেকশন আসছিল অসাধারণ সব কালেকশন, সব মিলে অসাধারণ। আমার দর্শক সবগুলো ছাগল দেখেছে এবং আমি আশা করি দর্শক এর মধ্যে থেকে তাদের পছন্দের ছাগলটি অবশ্যই নিয়ে নেবে। অনেক ব্যস্ততার মধ্যে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভালো থাকবেন। জি প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।